সকাল সকাল ডোরবেল বাজলো। আমি ভাবলাম কে এলো রে বাবা এত সকালে। তারপর দেখছি সামনে বাড়ি থেকে আন্টি এসছে পোহা দিতে। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে কি বলবো, জিভে জল চলে এলো পুরো। প্রথমেই বাপিকে টেস্ট করতে দিলাম, বাপি তো বললো দারুণ খেতে হয়েছে। আর মা সকালবেলা দেখছি এখানে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছে মিষ্টি আনিয়ে, অক্ষয় তৃতীয়ার দিন বলে কথা। তারপরে মা দেখছি এখানে সবজি কাটতে বসছে, তাই মাকে একটুখানি খাইয়ে দিলাম পোহা। পোহাটা তো দেখে খুব লোভ লাগছিলো, কিন্তু সকালবেলা আমি পোহা খাবো না। ব্লিঙ্কিট থেকে দু একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, একটু গাঁদা ফুল আর একটা পদ্ম ফুল আমার বাবার জন্য, আর এনেছিলাম একটু সিনামন পাউডার। বলে নাকি সিনামন পাউডার জলে দিয়ে চান করলে ভালো হয় শরীরের জন্য। আর এদিকে আমার বিছানাটাও ভালো করে গুছিয়ে নিয়েছি, টুকটুক করে কাজ করছি, পাখিদের খেতে দিলাম। তারপরে পদ্ম ফুলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, বাবার চরণে দিলাম। কি সুন্দর লাগছে কি বলবো। তারপরে তিনজনা মিলে দুপুরের লাঞ্চটা সেরে ফেললাম, যদিও আহামরি সেরকম খাবার কিছু ছিল না, তবে শেষ পাতে রসগোল্লা ছিল। চলো, লাভ ইউ, বাই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।